হ্যালো বন্ধুরা, আজ আমি চলে গিয়েছিলাম পাগলিগঞ্জ ব্রিজে। বিকেলের টাইমে অনেকেই ঘুরতে আসো এখানে, আমি জানি। আর যাই হোক, সেখানে যাব, চা না খেলে হয়? চা খেতে খেতে বন্ধুর কিছু গল্প শোনা। চা খাওয়া দাওয়া শেষ করে আর একটা জায়গায় রওনা। আর হ্যাঁ, এই হলো সেই বললা মায়ের মন্দির। চলে এলাম বললা মায়ের। আর হ্যাঁ, অন্য দিনের তুলনায় আজ সন্ধেবেলা মন্দির চত্বর প্রায় ফাঁকা। অবশেষে সন্ধে হয়ে যাওয়ায় এই ভুতুড়ে রাস্তার মধ্যে দিয়ে বাড়ির পথে। এরপরেই আর কি, বাড়িতে এসে একটু গান শুনতে শুরু করে দিলাম। আজকের ব্লগটা এতটুকুই।